আসসালামু আলাইকুম। আচ্ছা ভাই, বলেন আপনার নামটা কি? আমার নাম তানভীর হায়দার। তানভীর হায়দার ভাই, কি সমস্যা ছিল আপনার? কি প্রবলেমটা হচ্ছে যে আমি হঠাৎ করেই সকালবেলা যখন আমার শু লেস বাঁধতে যাই বা জুতা পরতে যাই, এই সময় আমার কোমর থেকে ঘাড় পর্যন্ত একটা টান সৃষ্টি হয়। আচ্ছা, যেটা আমরা সাধারণত রক-টান হিসেবে জেনে থাকি। তো এটা হওয়ার পরে সেটা আস্তে আস্তে বাড়তে থাকে এবং আমি কোনোভাবে আমার ঘাড় বাম, ডান বা উপর নিচে মুভ করতে পারি না। এবং যেকোনো সময় শরীর মুভ করলে বা কোনো রকমের ঝাঁকি লাগলে আমার পিছনের ঘাড়ে এবং মেরুদণ্ডে প্রচন্ড ব্যথা হয়। আচ্ছা, আচ্ছা। আপনি এমনিতে কি করেন? আমি ইস্টার্ন ব্যাংকে জব করছি। আপনি রাজশাহী একজন ব্রাঞ্চে। ব্যাংকার। আচ্ছা, আচ্ছা। তাহলে লং টাইম আপনাকে বসে থেকে জব মানে লং টাইম আমাকে বসে থেকে ডেস্ক ওয়ার্ক করতে হয়। ডেস্ক ওয়ার্ক করতে হয় সারাদিন। আচ্ছা, আচ্ছা। এইজন্য মেবি আমার মনে হয় যে আপনাদের ব্যাকওয়ার্ড মাসল যেগুলো আছে, ব্যাক মাসলগুলোকে বলা হয় অ্যান্টি গ্র্যাভিটি মাসলস। এই মাসলসগুলো উইক হইতে পারে, হ্যাঁ? জি। যার দরুন আপনার স্পাইনটাকে আপনি যখন গেছেন, অর্থাৎ সামনের মাংসপেশিগুলো আবার আপনার টাইট হয়ে গেছে মেবি, যার জন্য একটা ইমব্যালেন্স তৈরি হয়েছে। এই ইমব্যালেন্সের কারণে প্রবলেমটা তৈরি হয়েছে। আচ্ছা, আমি এখন আপনাকে দেখবো, দেখে ইনশাল্লাহ ইনস্ট্যান্টের একটা সমাধান দেওয়ার চেষ্টা করবো। ওকে? অবশ্যই। অ্যাট ফার্স্ট আমরা এই প্যাশেন্টের লেগ লেন্থ টেস্ট করব যে আসলে তার কোন সাইডটা অ্যাফেক্টেড। আমরা এটা দেখলে বুঝতে পারবো ঠিক ক্লিয়ার না। আচ্ছা, তার লেগ লেন্থ টেস্ট করে আমরা যেটা পাচ্ছি একটা নিজে। ভাই আপনি রিল্যাক্স, হাত পা সবগুলো শক্ত করেন, মাসেল কন্টাক্ট করেন। ওকে, ছেড়ে দেন। মোর রিঅ্যাক্টিভ হচ্ছে রাইট সাইড। আপনার পেইনটা কোন সাইডে ভাই? মিডল টু রাইট। রাইট। ওকে, তার মানে আমরা যেটা পাচ্ছি তার রাইট সাইড মোর রিঅ্যাক্টিভ, এজন্য তার পেইনটাও রাইট সাইড। আমরা রাইট সাইড কারেকশন করব ইনশাআল্লাহ। ওকে, রিল্যাক্স ভাই, স্বাভাবিক নিঃশ্বাস নেন, হ্যাঁ? স্বাভাবিক শ্বাস প্রশ্বাস, স্বাভাবিক নিঃশ্বাস নেবেন, নাক দিয়ে মুখ দিয়ে ছাড়বেন। নেন, নাক দিয়ে নেন, মুখ দিয়ে ছাড়েন। জোরে। ওকে, এটা করলে কাইরোপ্র্যাকটিক একটা টেকনিক জাস্ট অ্যাপ্লাই করার পরে এবার আপনার গানটা করেন তো ভাই। ঘাড়টা ঘুরছে একটু, তাই না? একটু বুঝলাম। ওকে, এই এরিয়াতে নিঃশ্বাস। ওকে, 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 জোরে নিঃশ্বাস নেন ভাই। ওকে, আবার। ওকে, এবার দেখেন তো ঘাটটা করুন। ব্যথা আছে। ফুল সাইড, এই সাইডে পারছে, ওই সাইডে বাম সাইডে ব্যথা আছে। বাম সাইড, এই সাইডে ব্যথা লাগছে। হ্যাঁ, আছে। কথা বলতে। ওকে, একদম এটা ঘুরেছে, এটা তো ঘুরে। কিছুক্ষণ থাকার পর আসলে যেখানে ঘুর থাকছে, কিছুক্ষণ ব্যথা করছে আবার থাকছে। এই যে শ্বাস প্রশ্বাস, জোরে। ওকে, দেন এই সাইড। ওকে, ঠিক আছে। নিঃশ্বাস ভাই। ওকে, ওকে, এবার দেখেন তো ব্যথা আছে। ব্যথাটা কোথায় ফিল হচ্ছে ঘাড়ে। ঘাড়ে কোন জায়গায় ফিল করছেন? ঘাড়টা আপনার ফ্রি হলো, একটু ফিক্স আবার এই যে এইটা। এই এটাতে পেনটা। ওকে, এটা এটা আপনি এই যে শার্টটা একটু খুলেন। এবার সমস্যাটা এদের ফিল করতে, তাই তো? ওকে, রিল্যাক্স, একদম ছেড়ে দেন ভাই, হ্যাঁ? শ্বাস প্রশ্বাস স্বাভাবিক, আসেন, চলে আসেন। ওকে, নো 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 নো, নিঃশ্বাস নেন, নিঃশ্বাস ছাড়েন, নিচ থেকে আসে। ওকে, নো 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 কন্টাক্ট, নো কন্টাক্ট, হ্যাঁ? ছেড়ে দেন। ওকে, এভাবে
জি আচ্ছা আচ্ছা পিছন দিকে না এখনো পিছনে ফ্রি না, এই পর্যন্ত আমি ফ্রি। এই পর্যন্ত free। এই পর্যন্ত আগে তো free। মোটামুটি কত ছিল, এর বেশি নিতে পারতেন না। না, এখন মোটামুটি মোটামুটি 30 থেকে 40% ফ্রি। 30 থেকে 40%। আচ্ছা এখন টানটা লাগছে কোথায়? সেম ওই পিছন থেকে মাঝখান দিয়ে এই পর্যন্ত, আচ্ছা এই জিনিস শুধু। ওকে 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 পেনফুল, পেন লাগলে বলবেন, ছাড়েন। ওকে নো ঘোরালে হবে না ভাই, ইয়া করো। করবো? হ্যাঁ জাস্ট আমি থোরাসিক লেভেলটা একটু রিলিজ করে দেবো। নিঃশ্বাস আপনি পিছন দিকে হেলে যান, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক, নিঃশ্বাস নেবেন বড় করে, নাক দিয়ে নেবেন, মুখ দিয়ে ছাড়বেন। গুড, শক্ত নড়া। আচ্ছা ওকে ওকে আবার আবার ধরে ধরে ওকে। একদমই ইজি। হ্যাঁ লাগলে বলবেন, নিঃশ্বাস নেন স্বাভাবিক, নো শক্ত, কোনটা করে থাকবেন, একদমই ইজি। হ্যাঁ এখন দেখেন তো তাহলে জি একটু হার্ড মনে হচ্ছে আমার। ভালো হয়ে গেল। ভালো হয়েছে। কি অবস্থা আপনার? আমার কারেন্ট কন্ডিশন ট্রিটমেন্ট বা থেরাপি যে সেশন ছিল, এক্সারসাইজগুলো ছিল, এক্সারসাইজ নেওয়ার পরে মোটামুটি 50% আগের থেকে অনেক ভালো আছে। ফার্স্ট সেশনে 50%টা আসলে অনেক মানে উপকারী একটা ইস্যু, কারণ আমরা কখনো ইজিলি এগুলো পেইন থেকে রিলিফ পাই না। সো যেহেতু আমি এখানে এখন ফার্স্ট সেশন নিলাম কেবল মাত্র, হয়তো হাফ অ্যান আওয়ার লাস্ট আমি কাজ এখানে ভাইয়ের সাথে ছিলাম, তো যে সেশনটা নিলেন আমার, তো এতে আমার মোটামুটি 50% ইনস্ট্যান্ট যে ব্যথাটা রিলিফ পাওয়া হয়েছে। আশা করি হয়তো বা আর 2-3টা সেশনের মধ্যে আমরা ক্লিয়ার হয়ে যেতে পারবো। ইনশাআল্লাহ। ঘাড় এখন কত দূর করছে? ঘাড় এখন আগের থেকে মোটামুটি 30% ফ্রি আছে, আর আমি কিছু কয়েক জায়গায় পেইন লাগছে, বাট আমার মনে হচ্ছে যে ব্যথাটা অনেকটাই কিছুটা কম এবং আমি একটু ইজি হতে পেরেছি, আমার মেরুদণ্ডটা একটু ইজি হয়েছে। ঠিক আছে, ওকে, থ্যাংক ইউ। থ্যাংক ইউ।